আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি। বেশ কিছুদিন হয়ে গেছে আমি কোনো ব্লগ দিচ্ছি না, কারণ বেবি অসুস্থ ছিল, প্লাস আমি উপরে অসুস্থ হয়ে গেছি। সব কিছু মিলে অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে কেন ব্লগ দিচ্ছি না। তো আমি ব্লগ না দেওয়ার কারণে আপনারা যে আমাকে মিস করেছেন, এটা আমার কাছে অনেক। তো ইনশাল্লাহ এখন থেকে আমি রেগুলার হব। তো এটা আমার শুক্রবারের ব্লগ। আমি সকাল সকাল ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। তো এখন রান্নাঘরে চলে আসছি। শুক্রবার মানেই আমার স্পেশাল কিছু না কিছু রান্না করতে হয়। তো আজকে আমি গরুর মাংসের বিরিয়ানি করব, সেজন্য গরুর মাংস কেটে নিয়েছি। এটা আসলে কোরবানির গরুর মাংস। তো এখন বিরিয়ানির জন্য একটা মশলা বানাতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে জিরা। আমরা যে নর্মাল জিরাটা বাসায় ইউজ করি সেটা 1 টেবিল চামচ নিয়েছি। শাহি জিরা নিয়েছি 1 চা চামচ। এটা দেখতে অনেকটা এরকম, হয়তো অনেকেই চিনেন। তারপরে আছে এলাচ 10 থেকে 15টি, কালো এলাচ 4টি, মরি নিয়েছি 1 টেবিল চামচ, কালো গোলমরিচ 1 চা চামচ নিয়েছি, সাথে রাঁধুনি নিয়েছি 1 চামচ, সাদা গোলমরিচ 1 চা চামচ, 2টি তেজপাতা বড় সাইজের আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আরও আছে দারচিনি 3 থেকে 4 স্টিক, তারপরে লবঙ্গ, আর এটা হচ্ছে স্টার অ্যানিস বড় সাইজের 2টা নিয়েছি, আর জয়ফলের একটা বড় সাইজ নিয়েছি, জয়ত্রী কয়েক টুকরো নিয়েছি। এগুলো আসলে অনেক স্ট্রং ফ্লেভারের, একটু পরিমাণে কম দিলেই ভালো। আর সাথে নিয়েছি ধনিয়া, একটু বেশি নিয়েছি, প্রায় 2 টেবিল চামচের মতো, কারণ এখানে অনেকগুলো আছে স্ট্রং ফ্লেভারের। সবগুলো একসাথে ব্যালেন্স করার জন্য ধনিয়াটা একটু বেশি নিলে ভালো হয়। তো আমি এখন সবগুলো একসাথে করে কিছুক্ষণ রোদে রেখে দিব। অনেকে আছে চুলায় একটু তেলে নেয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে ফ্লেভারটা একটু অন্যরকম হয়েছে বিরিয়ানি মশলার। তো সেজন্যই আমি প্রিফার করি যে রোদে দিয়ে, বা যাদের চুলাটা একটু উঁচা টাইপ তারা চুলার নিচে দিয়েও এটা একটু মুচমুচে করে তারপর ব্লেন্ড করে নিলে অনেক ভালো হবে। তো আমি যে বড় বড় মশলাগুলো আছে এগুলো একটু ভেঙে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এদিকে আমি যে মাংসটা কেটে ধুয়ে রেখেছিলাম তার সাথে 1 কাপ পরিমাণে টক দই, সাথে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এটা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করেন। সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর রসুন বাটা, আদা বাটা, একটা দারুচিনি দিয়ে দিলাম, আর সাথে 4টে এলাচ আর একটা তেজপাতাও দিয়ে দিয়েছি কেটে টুকরো করে। আর কিছুক্ষণ আগে যে মশলাটা দেখিয়েছি আমি সেটা ব্লেন্ড করে নিয়েছি, এই অবস্থায় হয়েছে। আমি একবার একটু বেশি করে নিই, যাতে যখন ইচ্ছে তখন বিরিয়ানি করে খাওয়া যায়। এই মশলাটা আপনারা নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি মাংসের সাথে বিরিয়ানি মশলাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, সব কিছু একসাথে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর সাথে আলু আর চিনি গুঁড়া চাল নিয়েছি পোলাওর যে রাইসটা সেটা বানানোর জন্য। তো এটা হচ্ছে পট, এটাকে জাতীয় পটও বলা যেতে পারে চাল মাপার, কারণ বাংলাদেশের প্রত্যেক ঘরে এরকম একটা পট থাকবেই আমার মনে হয়। যেটা আমি নিজেও এই পট ছাড়া চালটা পরিমাপ করতে পারি না, অভ্যাস হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো চাল নিয়ে নিলাম, বেশি নিচ্ছি না, কারণ আমাদের 2 জনের বেশি লাগবে না। 1.5 পটের মতো চাল নিয়ে নিলাম। তো এখন আমি মাংসটা রান্না করে নিব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে, এর সাথে আমি আর কিছু দিব না, কারণ মাংসের মধ্যে আমার সব মশলা দেওয়া আছে। তো এখন এই অবস্থায় আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
একটু ভালো করে পেঁয়াজের সাথে মাংসটা মিক্সড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে মাংসটা রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। মাঝখানে আমি কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। এবার সিদ্ধ হয়ে পানিটা একদম শুকিয়ে গেলে তারপরে আমি এটা নামিয়ে নেব। এদিকে আমি আরেকটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। বিরিয়ানির মধ্যে এরকম আলু ভেজে দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আলুটা আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রেখে দিব। পরে বিরিয়ানি রান্না করার সময় এটা আমি দিয়ে দেব বিরিয়ানিতে। তো সেই একই তেলে আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর বেরেস্তাটাও প্রায় হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। বেরেস্তার সাথে আমি একটু চিনি মিশিয়ে দিলাম, তাহলে এটা অনেকক্ষণ মোচমোচা থাকবে। তো এদিকে আমার গরুর মাংসের এই অবস্থা, এখন অনেকটা পানি রয়ে গেছে, পানিটা আমি একদম শুকিয়ে তারপরে নামিয়ে নিব। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি এরকম একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িটা যদিও একটু বড় হয়ে গেছে, তো বিরিয়ানি নাড়াচাড়া করতে যাতে সুবিধা হয় সেজন্য ইচ্ছা করে বড় নিয়েছি। তো আমি এখন বিরিয়ানির রাইসটাও রান্না করে নেব। তার জন্য হাঁড়িতে তেল দিয়ে তার সাথে আস্ত যে গরম মশলা আছে, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, জিরা, পেঁয়াজ দিলাম সাথে, আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে একটু মশলাটা ভেজে নেব। তো যে চালটা আমি ধুয়ে স্টেনারে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে এখন একটু ভেজে রাইসটা আমি বানিয়ে নেব। চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পোলাও আমরা যেভাবে রান্না করি আসলে প্রক্রিয়াটা ওইভাবেই। সাথে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তো ৬-৭টি কাঁচামরিচ, সাথে আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো বিরিয়ানিতে বলক চলে আসছে, আমি এখন রান্না করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি মিক্সড করে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না হওয়া পর্যন্ত। বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে, আমি এখন একটু পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে ঢেকে রাখবো। এখন আর ঢাকনাটা খুলবো না। তো এদিকে আমি সালাদ বানিয়ে নেব। এই টাইপের খাবার আসলে সালাদ ছাড়া একদমই খাওয়াই যায় না। তো আমি সালাদ যেমন করে আমরা বানাই আর কি, শসা, তারপরে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে লেবু, এগুলো সব কিছু কুচি কুচি করে কেটে লবণ দিয়ে মিক্স করে নেব। আসলে ঈদের পরে তেমন কোনো স্পেশাল কিছু করা হয়নি, কোরবানির মাংস অনেকটা রয়ে গেছে, তাই ভাবলাম বিরিয়ানি আজকে করি। আমার হাজব্যান্ড আবার বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, সেজন্য মাঝে মধ্যে আমি বিরিয়ানি রান্না করে দিই। দুবাই এসে আসলে আমার সব কিছু ট্রাই করা হচ্ছে। দেশে থাকতে তো তেমন কোনো রান্নার চাপ ছিল না, এখানে যেহেতু একা নিজের কাজ নিজেকেই করতে হয়। তো আমি ডিমও সিদ্ধ করে নিয়েছি, বেবির জন্য 2টা কোয়েলের ডিম দিয়েছি, দেখতে ভালো লাগবে, ও পছন্দ করবে খেতে। তো এখন আমি বিরিয়ানিটা প্লেটে নিয়ে নিলাম, বেবিকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খাবো। বিরিয়ানিটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।